এখানে লোকটি ইটভাটায় ইট উল্টাচ্ছিল। ঠিক তখনই মসজিদে আজান দিয়ে দেয়। লোকটি তখন আজান শুনতে পেয়ে হাতটা পানি দিয়ে ধুয়ে ফেলে আর বলে, হে আল্লাহ পাক, তোমাকে লাখ লাখ শুকরিয়া, আজানটা দিয়ে দিয়েছে, আমি তাড়াতাড়ি করে নামাজটা পড়ে আসি। তারপর লোকটি উঠে নামাজ পড়তে যাচ্ছিল। ঠিক তখনই তার মালিক তার সামনে আসে আর লোকটিকে ধাক্কা দিয়ে বলে, কি হয়েছে? তখন ওই লোকটি বলে, স্যার আমি তো নামাজ পড়তে যাচ্ছি। তার মালিক তখন বলে, আচ্ছা তুমি নামাজ পড়তে যাইতেছো আর তোমার কাজ তোমার বাবা করে দিয়ে যাবে? লোকটি তার মালিককে বলে, স্যার আমি নামাজটা পড়ে আসি, তারপর এসে কাজ করছি। লোকটি রেগে গিয়ে বলে, আচ্ছা নামাজ পড়তে যাবি, চল তাড়াতাড়ি গিয়ে তোর কাজটা করে ফেল। তারপর ওই লোকটিকে টেনে নিয়ে আসে। স্যার এখানে তো অনেক কাজ, এই কাজগুলো করতে লাগলে নামাজের টাইম শেষ হয়ে যাবে, আমি নামাজটা পড়ে এসে কাজটা করছি। এটা শুনে তার মালিক তাকে বলে, তুই নামাজ পড়তে গেলে আধা ঘন্টা সময় চলে যাবে, এই আধা ঘন্টা সময় কি তোর বাপ এসে কাজ করে দিয়ে যাবে? লোকটি বলে, স্যার আমি আপনার সব কাজ করে দেবো, আপনি টেনশন নেন না, আপনি আমাকে নামাজটা পড়ে আসতে দেন। তার মালিক বলে, কোনো কথা হবে না, তুই তাড়াতাড়ি কাজ কর। লোকটি তখন তার মালিককে বলে, স্যার আপনি জুলুম করছেন কেন, আমাকে নামাজ পড়তে যেতে দেন। তার মালিক তখন বলে, আচ্ছা তুই মানতেছিস না, তুই যদি নামাজ পড়তে যাস তাহলে তোর চাকরি থাকবে না, আগামীকাল থেকে আমি একটা নতুন কাজের ছেলে নিয়ে নেবো। মালিকের কথা শুনে লোকটি বলে, না স্যার এই কাজটা আপনি করবেন না।